আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ ভালো রাখছে দেখে নতুন আবার আরেকটা ভিডিও লইছি। আজকের মোবাইলটার মডেল হইতেছে রেডমি নোট 10 প্রো ম্যাক্স। আর মোবাইলটার সমস্যা হইতেছে স্পিকার যখন আমি বাজাই রিংটোন তখন বাজে না, সাউন্ড আসে না। তো এটা স্পিকার লাগাইয়া দেখলেও সেম, রেবন চেঞ্জ করলেও সেম, কারণ এটা স্পিকারতে সমস্যা না। এটা যে স্পিকারটা চলার জন্য যে লাইন দরকার সিপিওর থেকে, এই লাইনের ভিতরে সমস্যা। তো এই লাইন মনে করেন সিপিওটা সুন্দর করে উঠাইয়া আবার রিবোলিং করে দিলেই ইনশাল্লাহ সুন্দরভাবে আবার রিংটোনটা বাজবো। তো এই নোট 10 প্রো ম্যাক্সের ফ্রন্ট ক্যামেরা আহে না, পিছনের ক্যামেরা আহে না, হ্যাং অন লোগো, রেসপন্ডিং, তো বহুত সমস্যা হয়। আর সবগুলো সমস্যা বেশিরভাগ সিপিওর থেকে হয়ে থাকে। 100টা ফোন সমস্যা হইলে 98টা সিপিওর থেকে সমস্যা হয়, আর 2টা ফোন আদার্স জায়গা অন্য জায়গাতে সমস্যা হয়। তো এই মোবাইলের কাম দীর্ঘদিন ধরে করতেছি, সুন্দর যত্ন সহকারে কাস্টমারের সেবা দিয়ে আইতেছি। তো যারা আপনারা এই নোট 10 প্রো ম্যাক্স, নোট 10, পোকো X2, X3, X3 প্রো, স্যামসাং A50, A51, M21, এই যে A03s টাচ কাম করে না, যে কিছু সেট আছে এগুলো সমস্যা হইলে আমাকে সবে আইবেন, বা আদার্স কোনো অ্যান্ড্রয়েডের সমস্যা হইলে আমাকে সবে লইবেন। ইনশাআল্লাহ সুন্দর করে যত্ন সহকারে এই কামটি নিজের মনে করে দেবো। যারা ঢাকার ভিতরে আছেন আমাকে সব নাম্বার হইতেছে, অ্যাড্রেস হইতেছে ঢাকা মিরপুর 1 কোঅপারেটিভ মার্কেট, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা। যারা আমগো কাম করাইবার চান তাকে এরকম আমগো এই যে স্ক্রিনে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আমগো লাগে। তারপরে আয়া বয়ে থেকে সেট কাম করায় লয়ে যা পারবেন। আর যারা মনে করেন আমার এই ভিডিও দেখেন বা দূরত্বে দেখছেন বা দেখবেন, আপনি সামনে যাইব আর আপনি যদি সেম সমস্যা হয় মোবাইলের, তা করে কুরিয়ার করে যদি দেন আমরা যত্ন সহকারে কাম করে আবার রিটার্ন দিতে পারম ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে, কথা ভালো লাগে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনি একটা শেয়ার করলে হয়তো আরেক ভাই দেখা পারবো, আমার উপকার হইব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবো। আর যারা নতুন টেকনিশিয়ান আছেন, একবারে সিপিওর কাম করেনি নাই, নতুন কাম শিখবার চাইতেছেন, হ্যাঁরাও ভিডিওটা দেখেন, হ্যাঁ গো অনেক উপকার হইব। তো কেমনে বল করি, কেমনে উঠাই, কেমনে লাগাই, তো সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করি। ভিডিওতে কামানি এর লেগে সুন্দর করে চেষ্টা করি করার লেগে, যত্ন সহকারে। আর কাস্টমারের সুন্দরভাবে যত্ন সহকারে কাম করে দিলে যদি কামটা ফ্রেশভাবে সুন্দরভাবে, কাস্টমারও খুশি হয়, কাজটা দেখতেও ভালো লাগে নিজের কাছে। তো যাজ্ঞা সামনে আজ্ঞা, বহুত কথা কইছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ সিপিওটি রিবিলিং করা শেষ। আমি একটু থার্মাল পেস্ট দিয়ে লইছি যাতে সিপিওটা বেশি গরম না হয় আর কাস্টমার সুন্দরভাবে সেটটারে চালাতে পারে। দেন আমি ব্যাটারি সংযোগ দিব, ডিসপ্লে সংযোগ দিব, দিয়ে বিসমিল্লাহকে চালু করুম। আলহামদুলিল্লাহ দেখেন এমআই লেখা পড়ছে। আর এই সিপিওর কাজগুলো করতে গেলে ডেট রিস্ক লাগে, এর লেগে চালু হইলে আমরা অনেক খুশি হই সেটটা যাতে না নষ্ট হয়।
সুন্দরভাবে কাজটা হইলে কাস্টমারও খুশি, আমরাও খুশি। এখন দেখুন রিংটোনটা বাজে কিনা, কারণ সেট তো আগেও চালু আছিল, এখন সিপিউরিবল করার পর চালু হয়েছে। আমি দেখতে পাবো রিংটোনটা বাজে কিনা। দেখেন, দেখাইতেছে, আমি স্পিকারে চাপ দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখলেন এবং সাউন্ডটা শুনলেন যে সাউন্ডটা সুন্দর স্পষ্ট আয়া পড়ছে। তো এই যে নাম্বার দিতেছি, এই নাম্বারে আমগুলোকে যোগাযোগ করে আমগুলোতে কাম করাইবার পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর আমার লেগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।